নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে তো দেখছি সারাদিন বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকেই বৃষ্টিটা হচ্ছে। তা এখন দুপুরবেলা এখনও মানে প্রচণ্ড বৃষ্টি, মানে ঝড় ঝড় করে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। হ্যাঁ, তো এখন একটু থেমেছে, তা আমি একটু সময় পেলাম তো ব্লগটা শুরু করি। ওই জন্য ভাবলাম যে ব্লগটা শুরু করা যাক। আর ইভান এখন ঘুমা, পুরো বৃষ্টিতে সব জলময় হয়ে গেছে। আর ওইখানে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওখানে বাড়িটায় যে ঠাকুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, কলা গাছে আড়াল হয়ে গেছে। তো ঠাকুরগুলো তো কি সুন্দর শুকিয়ে গেছিলো, আবার দেখছি ভিজে গেছে পুরো ঝাপটায় ঝাপটায়। তো যাই হোক, পুরো বৃষ্টি, যায় না বৃষ্টিটা কবে কাটবে। অনেক দিন ধরেই তো বৃষ্টি হচ্ছে। তো আমি তো ছিলাম না দুদিন, তো এখানে এসে তো দেখছি বলছে হ্যাঁ বৃষ্টি হয়েই যাচ্ছে। ওখানে তাও আমি বাবার কাছে ছিলাম, বা ওখানে তাও দুদিন বৃষ্টি মানে রোদ উঠেছিল, বৃষ্টিও হচ্ছে কিন্তু রোদটাও ছিল, কিন্তু এখানে কন্টিনিউই বৃষ্টিটা হচ্ছে। তো এই যে বৃষ্টি ওয়েদার। ইভান এখন ঘুম থেকে উঠে পড়েছে। কি করছে ও? এতক্ষণ খেলছিল, তাই তো জেঠু জেম্মার সাথে খেলছিল। তো আমরা এখন এইটা খাবো, সবুজ মটর। সবুজ মটর খুব ভালো লাগে। ইভানের ভালো লাগে? তো ভালো লাগে না? তোর ভালো লাগে না তো কেন? ভালো খেতে তো। তাহলে আমরা খাই, দেখো